হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিওস। তো বন্ধুরা, আমরা চলে আসছি আরও একটি টয় ভিকেলস ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো অনেকগুলো কালারফুল টয় ভিকেলস। এই প্রত্যেকটি টয় ভিকেলসকে আমরা এক করে রান করে তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফ্রেন্ডস, দেখো এখানে কি চমৎকার একটি মোটর বাইক। তো ফ্রেন্ডস, চলো আমরা এটি রান করি। ওয়াও, বুম বুম বুম, ওয়াও, দেখো ফ্রেন্ডস, কি চমৎকার অসাধারণ। আমরা এটি রান করবো এবং একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে এটিকে পার্কিং করে রাখবো। তো ফ্রেন্ডস, আমরা পার্কিং প্লেসে চলে এসেছি এবং এটাকে এইখানে পার্কিং করে রেখে যাই। তো ফ্রেন্ডস, চলো পরবর্তী টয় ভিকেলস আনার জন্য চলে যায়। ফ্রেন্ডস, এর পরবর্তী টয় ভিকেলটি হচ্ছে সিএনজি অটো রিক্সা, ইন্ডিয়ান পপুলার সিএনজি অটো রিক্সা। তো ফ্রেন্ডস, এটিও আমরা রান করবো। দেখো ফ্রেন্ডস, চমৎকার, কারণ এটিও চলে এসেছে আমাদের পার্কিং প্লেসে। তো ফ্রেন্ডস, এটিও রেখে দিলাম আমাদের পার্কিং প্লেসে এবং চলো আমরা পরবর্তী টয় ভিকেলসের জন্য চলে যাই। তো ফ্রেন্ডস, পরবর্তী টয় ভিকেলস হচ্ছে জ্যাক টয়। তো ফ্রেন্ডস, চলো আমরা এটিকে রান করে দেখি। সাধারণ আমরা পার্কিং প্লেসে চলে এসেছি এবং এটাকেও পার্কিং করে রেখে চলে যাবো আমরা পরবর্তী টয়ের উদ্দেশ্যে। ফ্রেন্ডস, ওয়াও ফ্রেন্ডস, এটি একটি এসকেভেটর টয় ভিকেলস। তো এটাকে আমরা রান করে দেখবো। ওয়াও, বুম, ওয়াও, ওয়াও, বুম। দেখো ফ্রেন্ডস, দেখো কি চমৎকার, অসাধারণ। ওয়াও ওয়াও, এটিও পার্কিং প্লেসে চলে এসেছে এবং এটাকে আমরা পার্কিং করে রেখে চলে যাব পরবর্তী টয়ের উদ্দেশ্যে। ফ্রেন্ডস, আমরা পরবর্তী টয় হচ্ছে ডুয়েল ডেকার বাস। ফ্রেন্ডস, এটিও আমরা রান করবো এবং দেখাবো তোমাদেরকে এটি কীভাবে রান করে। ওয়াও ফ্রেন্ডস, দেখো দেখো কি চমৎকার, অসাধারণ। ওয়াও, ওয়াও, দেখো এটিও পার্কিং প্লেসে চলে এসেছে এবং এটাকে পার্ক করে রেখে আমরা পরবর্তী টয়ের উদ্দেশ্যে চলে যাব। তো ফ্রেন্ডস, পরবর্তী টয় ভিকেলস হচ্ছে মোটর বাইক। তো ফ্রেন্ডস, এটি আমরা রান করবো এবং তোমাদেরকে পার্কিং করে দেখাবো। ওয়াও, বুম বুম বুম, ওয়াও, দেখো ফ্রেন্ডস, দেখো কি চমৎকার, অসাধারণ। ওয়াও ওয়াও ফ্রেন্ডস, আমাদের পার্কিং প্লেসে চলে এসেছে এবং এখানে আমরা রেখে পরবর্তী টয়ের উদ্দেশ্যে চলে যাব। তো ফ্রেন্ডস, পরবর্তী টয় ভিকেলস হচ্ছে সিএনজি অটো রিক্সা, ইন্ডিয়ান পপুলার সিএনজি অটো রিক্সা। তো ফ্রেন্ডস, এটিও আমরা রান করবো এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেখাবো। ওয়াও, বুম, দেখো ফ্রেন্ডস, কি সুন্দর, অসাধারণ সিএনজি অটো রিক্সা। তো ফ্রেন্ডস, এটি আমরা পার্কিং প্লেসে পার্ক করলাম। সো ডিয়ার ফ্রেন্ডস, এই ছিল আজকের টোটাল টয় ভিকেলস। তো ফ্রেন্ডস, পরবর্তী ভিডিওয়ে দেখা হবে। বাই।